হবে চিলি চিকেন, তার জন্য এটা ম্যারিনেট করবো। এখানে চিকেনগুলো বোনলেস আছে, এখানে লঙ্কা বাটা দিয়ে রেখেছি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, এই আদা বাটা 1 চামচ উঁচু করে আদা বাটা দিলাম, ও রসুন বাটা। এইখানে দেখো আছে ধনে পাতা, পুদিনার আচার মানে চাটনি, সেটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি নুন, ও 2 চামচ অ্যারারুট, দেবো 2 চামচ ময়দা। এইবার দেবো সয়া সস, দেবো টমেটো কুচি, ডিমটা ফাটিয়ে দিয়ে দেবো। এগুলো সব দিয়ে দিয়েছিলাম, এবার এগুলোকে ভালো করে মেখে নিয়ে আমি ম্যারিনেট করে রেখে দেবো। 5 ঘন্টা ম্যারিনেট করার পর আমি ভেজে নিচ্ছি। লঙ্কা আছে, রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, সব সবজি দিয়েছি, ভিনিগার, সয়া সস, টমেটো সস, লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো, সব চিকেনগুলো দিয়ে দিয়েছি। বানানোর জন্য দিয়েছি অ্যারারুট। দেখো হয়ে গেছে চিলি চিকেন। এবার গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি।